ময়মনসিংহে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। বৃষ্টি না হওয়ায় হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার পানি কমেছে। তবে ফুলপুরের নিম্নাঞ্চলের নতুন কিছু গ্রাম প্লাবিত হয়েছে। এ বিষয়ে জানাতে ময়মনসিংহের ফুলপুরে আছেন সহকর্মী ওবায়দুল হক। সরাসরি যাচ্ছি তার কাছে। ময়মনসিংহের বন্যা পরিস্থিতি কিন্তু কিছুটা উন্নতি হয়েছে। ৩টি উপজেলাতে বৃষ্টি না হওয়ায় কিন্তু বন্যা পানি নামতে শুরু করেছে। তবে বেশি যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো স্থিতিশীল রয়েছে। তবে হালুয়াঘাট এবং ধোবাউড়ার বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকলেও ফুলপুরের বন্যা পরিস্থিতি কিন্তু এখনো অবনতির দিকে রয়েছে। এই উপজেলার যে নতুন কিছু গ্রাম কিন্তু নতুন করে প্লাবিত হয়েছে। আমি এখন আছি ফুলপুর উপজেলার ছন্দরা ইউনিয়নে। এখানে কিন্তু গত রোববার রাত থেকে কিন্তু পানি নামতে শুরু করে। মূলত শেরপুর থেকে আসা পানি কিন্তু এই উপজেলাটিকে প্লাবিত করেছে। আমি যদি একটু বলি যে শেরপুর থেকে নেমে আসা পানি মালিঝি এবং কংস নদী দিয়ে ফুলপুরের ছন্দরা ইউনিয়ন দিয়ে প্রবেশ করে গত রোববার রাতে। এরপর সোমবার বিকেল থেকে ছন্দরা ইউনিয়নের পানি কিছুটা কমতে শুরু করলেও সিংহেশ্বর, ফুলপুর সদর, বালিয়া ইউনিয়নের কিন্তু নতুন করে গ্রাম প্লাবিত হতে শুরু করে। এরপর বৌলা সহ বেশ কিছু গ্রাম নতুন করে প্লাবিত হয় এবং এই উপজেলাটিতে পানিবন্দী মানুষদের উদ্ধার করতে কিন্তু আমরা দেখেছি যে র্যাপিড রেসপন্স বিডি নামের একটি সংগঠন এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু উদ্ধার তৎপরতা এবং তাদের খোঁজ খবর নেওয়া হয়েছে। এবং তবে তারা যেটি বলছেন যে ত্রাণ সহায়তা কিন্তু এই 3টি উপজেলা কিন্তু এখন পর্যন্ত সেভাবে পাওয়া যায়নি। তারা যেটি বলছেন যে এই প্রত্যন্ত এলাকাগুলোতে আসলে কেউ ত্রাণ নিয়ে আসছেন না, এমনটি অভিযোগ তারা করেছেন। তো এই ছিল ময়মনসিংহের বন্যার পরিস্থিতি। ময়মনসিংহের ফুলপুর থেকে বন্যার পরিস্থিতি জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী ওবায়দুল হক।